প্রায় ১ মাস আগে তারা যে কিছু অর্ডার করছিলাম, ৩ টা আইটেম ছিল। একটা নাইট ওয়্যার ছিল, একটা নেইল আর্ট টুলস ছিল, আর হলো কেবল টাই ছিল, এই যে কেবল টাইগুলা। সো ৩ টা কম্বো মিলে পড়ছিল হলো আমার ৳৫১০। সেই পার্সেলটা আজকে আসছে। এগুলো মেবি চায়নার প্রোডাক্ট, এর জন্য আসতে প্রায় ১ মাস সময় লাগছে। এইখানে সবথেকে বেশি স্যাটিসফাইড আমি হলো নেইল আর্ট টুলস গুলা দেখে। এগুলো দেখতে এত সুন্দর আর কিউট, মানে এগুলো না নরমালি যদি আমি শোকেস হিসেবে সাজায় রাখি তাতেই সুন্দর। এগুলো ইউজ করি আর না করি। ব্রাশগুলো আমার প্রয়োজন ছিল না, কিন্তু আমি হলো এগুলার সাথে কম্বো ছিল, ২ টাই ছিল সেট। তো ৳১৬৭ ২ টা সেট আমি ইউজ কিভাবে করি? তো আমার এগুলো বেশি প্রয়োজন ছিল। সত্যি এগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমি অনেক বেশি স্যাটিসফাইড। আর নাইট ওয়্যারটা আমি দেখালাম না, ওটাও ভালো হয়েছে। আর এইখানে আমি কেবলটাই নিয়েছি যেটা আমি বারান্দায় গাছ, মানে গ্রিলের সাথে গাছ ঝোলানোর জন্য ইউজ করি। বাট আমি জানতাম না যে এগুলো এত ছোট সাইজ হয়।